আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি বানাবো গরুর মাংসের জালি কাবাব। এর জন্য আমি হাফ কেজি গরুর মাংস কিমা করে নিয়েছি। এখন এখানে আমি দিব একটা ডিম, সাথে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ করে লবণ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, সাথে বেশ কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি। এখন দিয়ে দিব 1 কোয়া লেবুর রস, 1 টেবিল চামচের মতো টমেটো সস, একটা ভেজানো পাউরুটি ভালোভাবে পানি চিপে সেটাও এখন দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মেখে নিব। এখন একটু নরম আছে, তাই আমি এখানে টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচের মতো দিয়েছি। ব্যাস, এটা এখন তৈরি। এখন আমি কাবাবগুলো বানিয়ে নিব। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে এই ফাঁকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। কাবাবগুলো বানিয়ে নিলাম। এখন একটা বাটিতে আমি টোস্ট বিস্কুটের গুঁড়ি দিয়ে দিলাম আর অন্য একটা বাটিতে 2টা ডিম নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখন আমি কাবাবগুলোকে প্রথমে বিস্কুটের গুঁড়ি দিয়ে কোট করে নিব, তারপর ডিম মাখিয়ে নিয়ে সোজা গরম তেলে দিয়ে দিব। দুই 3 মিনিট ভাজার পর আমি কাবাবগুলোর উপর হাত দিয়ে অল্প করে ডিম ছিটিয়ে দিচ্ছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি ছিটিয়ে দেওয়া ডিমগুলো কাবাবের উপর বসিয়ে দিব। ব্যাস, এখন আমি কাবাবগুলো উল্টে দিব। এই পাশেও আমি সেম ভাবে ডিম ছিটিয়ে আবার কাবাবগুলোর উপর বসিয়ে দিব। আবার একটু উল্টে দিলাম। এভাবেই আমি কাবাবগুলো মাঝারি আঁচে লালচে করে ভেজে নিব। ব্যাস, আমার কাবাবগুলো এখন ভাজা হয়ে গেছে। কাবাবের সাথে খাওয়ার জন্য আমি একটু লুচিও করে নিচ্ছি। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। যাই হোক, এই কাবাবের রেসিপিটা যে কত সহজ তা দেখলেনই তো, আর খেতেও হয়েছে দারুণ মজার। আপনারাও কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন আর আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।